তো আপনাদের সকলকে জি সাউন্ড চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে আমরা আমাদের ভিডিও শুরু করি। তো আপনাদের সকলকে জানাই প্রথমেই হ্যাপি হোলি। তো এর আগের দিন যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বলেছিলাম, তো লাইভ প্রোগ্রামের প্রত্যেক দিন আমি আশা করছি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দোলযাত্রা বসন্ত উৎসব উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেই হিসাবে আপনাদেরকে লাইভ প্রোগ্রাম কোন দিনের কেমন সাউন্ড কোয়ালিটি এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো প্রত্যেক দিনেই আমি যেহেতু 4 দিন মেলা আছে, 4 দিনের আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ভিডিও। এবং কী কী বক্স আছে আমি এটা এখন বলে দিচ্ছি, যেহেতু গতকাল আমি বলতে পারিনি আপনাদের সকলের সঙ্গে। তো বক্স আছে এখন দুটো 4D বর্তমানে 4 বারের মাল চলছে, একটা 1000 দিয়ে, আর দুটো মনিটর চলছে। প্রত্যেকটাতে কিন্তু আউজার স্পিকার আছে 200 করে, মনিটরে 15 ইঞ্চি 200 আছে, বাকি ইয়েতে 4Dগুলোতে এগুলোতে 12 ইঞ্চি 200 করে আছে। এবং পিয়ানোর যে কেচার আছে 6 পিস, এবং একটা SXR-এর মিক্সচার আছে, এটা হচ্ছে এই স্ট্রেঞ্জারের 16 চ্যানেলের SXR 16। এই মিক্সচারটা আপনারা দেখেছেন। তো 500 মেশিন একটা স্ট্রেঞ্জারের আছে, এটা ফার্স্ট মডেল। আর একটা 1000 মেশিন SP 1000 10,000 যেটা মডেল নম্বর হয়, তো এটা 1000 ওয়াটের আউজা কোম্পানির এমপ্লিফায়ার এটা আছে। এছাড়া ওয়্যারলেস মাইক্রোফোনের মধ্যে স্টুডিওমাস্টার XR40 যেটা আছে, তো এই মাইক্রোফোনটা কিন্তু একটা বেস্ট মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন, এবং সেই মাইক্রোফোনটাই আছে। এটা রেজাল্ট খুব দারুণ কোয়ালিটি এবং রেসপন্স। আপনারা নিশ্চয়ই তো সাউন্ড কোয়ালিটি শুনলেন, তো আরেকবার আপনাদেরকে লাইভ প্রোগ্রামটা একটু দেখিয়ে দিই। বক্স কোন এমপ্লিফায়ার দিয়ে চলছে এবং হর্ন কোন এমপ্লিফায়ার দিয়ে চলছে, তো এই জিনিসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1000 মেশিন যে SP 1000 বা 10,000 বলতে পারেন, তো যে আউজা কোম্পানির 1000 ওয়াটের এমপ্লিফায়ারটা আছে, এই এমপ্লিফায়ার দিয়ে দুটো মনিটর 15 ইঞ্চি চলছে এবং দুটো 4D বা 4 বারের বক্স চলছে। এবং একটা 500 PVD 500 যে স্ট্রেঞ্জার আছে, এটা ফার্স্ট মডেল ট্রানজিস্টার এমপ্লিফায়ার, তো এই এমপ্লিফায়ারটা দিয়ে 16 পিস 50 ওয়াট হর্ন চলছে, AU50XT আউজা কোম্পানির প্রত্যেকটাই আছে। এবং দারুণ সাউন্ড কোয়ালিটি, রেসপন্সটা খুব ভালো লেগেছে। আপনারা নিশ্চয়ই গতকাল সাউন্ড কোয়ালিটি দেখেছেন, তবু আজকে আমি আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন। তো আরেকটা কথা আমি আপনাদেরকে বলছি, অনেকের মনে একটা প্রশ্ন জাগে, স্ট্রেঞ্জারের কোনো পার্সে ভালো লাগে না, অনেকের কাছে এটা মনে হতে পারে। কিন্তু এখানে যেটা চলছে স্ট্রেঞ্জার দিয়েই SXR 16 দিয়ে, তো এই মিক্সচারটা দিয়েই কিন্তু প্রোগ্রাম চলছে। তো অনেকেই ভাবেন যে স্ট্রেঞ্জার ইজ নট গুড, বা স্ট্রেঞ্জার একটু ভালো কোয়ালিটি দিতে পারে না, তো এটা কিন্তু ভুল ধারণা। যদি আপনাদের হাতের ঠিক থাকে বা বাজানোর যদি ঠিক থাকে, কোয়ালিটি ঠিক থাকে, তাহলে সব কিছুই কোয়ালিটি হবে। আপনারা নিশ্চয়ই সাউন্ড কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, বুঝতে পারছেন। তো SXR 16 বা SXR 12 যে মিক্সচারগুলো আছে, এটা কিন্তু প্রোগ্রাম সব ধরনের আপনারা করতে পারবেন। আর যদি আপনার হাতের ঠিক থাকে, তাহলে স্ট্রেঞ্জারের MM6 SM6 এই মিক্সচারগুলো দিয়ে প্রোগ্রাম বের করতে পারবেন। যে বাজানো যদি হাতের ক্যাপাসিটি যদি ঠিক থাকে, তাহলে সব কিছুই ভালো কোয়ালিটিতে বের করতে পারবেন। আর যদি বাজানোরই কোয়ালিটি আপনার ভালো না থাকে, তাহলে আপনি কোথা থেকে কোয়ালিটি বের করবেন? আপনি 32 চ্যানেল মিক্সচার রাখুন, না যতই মিক্সচার রাখুন, 24 চ্যানেল রাখুন, বা যাই রাখুন না কেন, কোয়ালিটি কোনো দিনই আনতে পারবেন। বুঝতে পারলেন? তো চলুন সাউন্ড কোয়ালিটি দেখে নিই। मैनेजर रविंद्र सिंह बाबू
ম্যানেজার রবীন্দ্র সিংহবাহিনী কীর্তন দলের ম্যানেজার, আপনি আপনার সহকর্মী নিয়ে এক্ষুনি চলে আসুন।